আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম ব্যাক। সবার কি অবস্থা? আবারও হাজির হলাম দীপ্ত টিভির জনপ্রিয় নাটক মাশরাফি জুনিয়রের 500তম পর্বের অগ্রিম খবর নিয়ে। অলরাইট, দেখতে দেখতে মাশরাফি জুনিয়র নাটকের 500তম পর্বে পদার্পণ করলো। আর এই 500তম পর্বে থাকছে আশ্চর্য সব ঘটনা। কারণ 500তম পর্বে আপনারা দেখতে পারবেন মিথ্যে বানোয়াট কল রেকর্ড এবং রুনার রুমে অফিসের ইম্পর্টেন্ট কাগজপত্র দেখে পুলিশ অফিসারও এবার রুনাকে আসামি ভাবতে শুরু করবে। এবং রুনাকে যখন বাসা থেকে পুলিশ অফিসাররা নিয়ে যাবে, ঠিক তখনই সবার সামনে হাজির হবে সুজন সাহেব এবং সুজন সাহেবকেও পুলিশেরা অ্যারেস্ট করবে। ঠিক তখনই মণি প্রতিবাদ করা শুরু করবে। মণি আসল সত্যটি সবার সামনে বলে দিবে। মণি বলে দিবে যে আলিয়ার কাছে যে একটি পার্সেল এসেছিল এবং আলিয়া রুনা ম্যামের রুমে গিয়ে যে তার আলমারি খুলেছিল এবং সেখানে কিছু একটা রাখার চেষ্টা করেছিল, এই সকল তথ্য মণি পুলিশের সামনে বলে দিবে। এবং সাথে সাথে নাটকের মোড় অন্যদিকে ঘুরে যাবে, ফেসে যাবে আলিয়া। মাশরাফি জুনিয়র নাটকের 500তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 2 তারিখ অর্থাৎ 2 আগস্ট মঙ্গলবার রাত 9টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, মাশরাফি জুনিয়র নাটকের প্রত্যেকটি এপিসোডের আপডেট খবর ও সময়সূচি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্টে টিউন অ্যান্ড সি ইউ সুন।